হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার রওনা দিলাম সাগর পাড়ে মাছ ধরার উদ্দেশ্যে। সবাইকে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে নেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর আজকে আপনাদের বলতেছি যে আমি সাগর পাড়ে প্রতি শুক্রবারই চেষ্টা করি যাওয়ার জন্য। তো আপনাদের কিছু ভিডিও শেয়ার করি আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা আমার যত ভিউয়ার্স আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। আর আমি এখন যাইতেছি, দেখা যাক আজকে ওয়েদারটা অনেক ভালো, কী মাছ পাওয়া যায় সেটা আপনারা দেখতে পারবেন, দেখাবো। তো এখন রওনা দিলাম। এখন বাজতেছে সৌদি আরব টাইম 1:39। তো সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজের নাম মিজানুর 24 HD। তো সবাই আমার পেজটাতে বেশি বেশি ফলো দিবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। লেটস গো। অনেকগুলো মাছ পাওয়া গেছে, এগুলো পাওয়া গেল। সবাই দেখেন দেখি ভাইয়া, মাথাটা সরাবেন নি? অবশ্যই ভাই, থ্যাংক ইউ ভাই। দেখাইতেছি অনেক মানুষ সাগর করে, আমাদের বাংলাদেশি মানুষ আছে অনেক। ভাইয়া Very big. বড় একটা মাছ পাওয়া গেছে। তোরা আজকে তো কেউ গেছে আগে এটা কি হয়েছে ভাইয়া? ও ওখানে যান না, আমরা ওখানে খালা এটা সাইজ করি। বড় মাছ পাইতেছেন না, আপনার লাকি, কপাল ভালো।